আমরা এখন নজরুল মঞ্চে, অ্যাজ ইউ অল ক্যান সি, আমাদের সাউন্ড চেক জাস্ট শেষ হলো এবং আর কিছু ঘন্টা বাস তারপরেই উইল হ্যাভ আ স্টেজ, উইল স্টার্ট আ পারফরমেন্স। আমরা সকলে ভীষণভাবে এক্সাইটেড। বাংলার নতুন বছরে শুরু হচ্ছে এই সুন্দর রেড এফএম পয়লা বৈঠাক অনুষ্ঠান দিয়ে। সো উই অল আর রিয়েলি লুকিং ফরওয়ার্ড টু দ্য পারফরমেন্স। এবং বিকেলবেলা সন্ধ্যেবেলা আপনাদের সঙ্গে আজকে দেখা হচ্ছে খুব শিগগিরই। সো চটপট চলে আসুন।